নমস্কার বন্ধুরা, এভরিওয়ান নিডস বাংলা হেলথ চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা হেলথ রিলেটেড নতুন বিষয় নিয়ে আলোচনা করব। শুতে বসতে গলার কাছে দলা পাকাতে থাকা সর্দি থেকে মুক্তি পাওয়ার উপায়। নাক বন্ধ, বন্ধ নাক, মাথা ধরা, ঠান্ডা লাগার মতো সমস্যাকে নানা উপায়ে নিয়ন্ত্রণ করা গেলেও সারাক্ষণ গলার কাছে জড়িয়ে থাকা শুকনো সর্দির স্তর কিছুতেই শান্তি দিচ্ছে না। সাধারণ সর্দি কাশি হলেও তা নিরাময় করার হাজারো হাজারো একটা উপায় আছে। কাশতে কাশতে সর্দি উঠে বাইরে বেরিয়ে গেলেও খুব একটা সমস্যা হয় না, কিন্তু এই শ্লেষা যখন শুকিয়ে গিয়ে গলার কাছে আটকে যায় তখন সমস্যা শুরু হয়। শুতে গেলেও মনে হয় গলার কাছে কিছু একটা আটকে আছে, আবার সারাদিন নানা কাজের মধ্যেও তাই। তবে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায়ও আছে। কি কি উপায়ে কষ্ট থেকে মুক্তি পেতে পারেন? গলা ভিজিয়ে রাখুন। গলার কাছে দলা পাকাতে থাকা শুকনো সর্দি গলায় জমতে দেওয়া যাবে না। তার জন্য সারাক্ষণ গলা ভিজিয়ে রাখতে হবে। শুধু জল খেতে ইচ্ছে না করলেও জলীয় যে কোনো তরল পদার্থ খেতে হবে। সারাদিনে মহিলাদের কমপক্ষে 11 কাপ অর্থাৎ 2.7 লিটার ও পুরুষদের কমপক্ষে 15 কাপ অর্থাৎ 3.7 লিটার জল খেতেই হবে। কিন্তু ঘুম থেকে উঠে এবং শুতে যাওয়ার সময় উষ্ণ গরম জল খেলে এই সমস্যা অনেকটা আরাম মিলবে। 2 নম্বর হচ্ছে নুন জলে গার্গেল। সর্দি কাশি হলে অনেকেই গরম জলে নুন দিয়ে গার্গেল করার নিদান দেন। এই মিশ্রণ দিয়ে গার্গেল করলে গলার কাছে জমে থাকা শ্লেষার স্তরকে পাতলা করতে সাহায্য করে। প্রতিদিন সকালবেলা হালকা গরম জলে নুন দিয়ে গার্গেল করলে এই সমস্যা অনেকটা কমে। সমস্যা যদি গুরুতর হয় সেক্ষেত্রে 2-3 ঘন্টা অন্তর গার্গেল করা যায়। তবে খেয়াল রাখতে হবে এই নুন মিশ্রিত জল কোনোভাবেই পেটে যেন না যায়। 3 নম্বর হচ্ছে পুদিনা চা খেতে পারেন। ঠান্ডা লেগে সর্দি কাশি হলে অনেকে নাক বন্ধ হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়। সেই সময় মেন্থল আরাম দিতে পারে। পুদিনা পাতা দিয়ে বানানো চা এই ধরনের সংক্রমণের বিরুদ্ধে দারুণ কাজ করে। গরম জলের ভাপ। শ্বাসযন্ত্র ভালো রাখতে অনেকেই শ্বাস প্রশ্বাস নেওয়ার মতোই গরম জলের ভাপ নাক মুখ দিয়ে নেন। এতে যেমন সাইনাসের গ্রন্থিতে জমে থাকা শ্লেষাও বেরিয়ে আসতে পারে, তেমন নাসারন্ধ্র থেকে শ্বাসনালীর পথও পরিষ্কার হয়ে যায়। কফি বা মদ একেবারেই নয়। সর্দি হলে বা ঠান্ডা লাগলে গরম পানীয় খেতে ভালো লাগে। চিকিৎসকরা পরামর্শ দেয় গরম পানীয় খেতে, তাই বলে গরম জলে রাম বা গাঢ় কফি মিশিয়ে একেবারেই নয়। আর্দ্রতা বজায় রাখতে অন্যান্য গরম পানীয় খেলেও অ্যালকোহল বা কফি জলের ঘাটতি তৈরি করে। বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে থাকবেন। ধন্যবাদ।